धनी मुख्यमंत्री तालिकारे टॉप थ्री रे मुख्यमंत्री नवीन पटनायक मुख्यमंत्री को पाखरे रहिची 63 कोटी टंकार स्थावर और अस्थावर संपत्ति एडिया रिपोर्ट रे प्रकाश पाइची एई तथ्य आउ तालिकार प्रथम रे धनी मुख्यमंत्री भाबे रहिचंती आंध्र प्रदेश मुख्यमंत्री जगन मोहन रेड्डी तांको पाखरे रहिची 510 कोटी टंकार संपत्ति द्वितीय रे अछंती अरुणाचल प्रदेश मुख्यमंत्री एवं पेमा खुंडू जे की तांको संपत्तिर परिमाण रही 163 कोटी देशर 28 राज्यर मुख्यमंत्री मानक संपत्ति अपराधिक मामला आदि विभिन्न प्रसंग कुने प्रस्तुत होईची 2023 रो एही एडीआर रिपोर्ट एसोसिएशन फॉर डेमोक्रेटिक रिफॉर्मर्स बा एडीआर प्रतिवर्ष एबले रिपोर्ट प्रकाश करिथाय जेउतिरे मुख्यमंत्री तालिका रे टॉप 3 रे मुख्यमंत्री नवीन पटनायक रहिछंती एवं धनी मुख्यमंत्री तालिका रे प्रथम स्थान रे अछंती आंध्र मुख्यमंत्री ता पछकु रहिछंती अरुणाचल प्रदेश मुख्यमंत्री आंध्र मुख्यमंत्री जगन मोहन रेड्डी जांकर संपत्ति तालिका रहुची 510 कोटी तांको पाखरे अछि एपडे अरुणाचल प्रदेश मुख्यमंत्री पेमा खुंडू तांको संपत्तिर परिमाण हेउची 163 कोटी एवं मुख्यमंत्री नवीन पटनायक टॉप 3 रे अछंती तांको पाखरे रहिची 63 कोटी टंकार स्थावर अस्थावर संपत्ति एवं एसोसिएशन फॉर डेमोक्रेटिक रिफॉर्मर्स एडीआर जो रिपोर्ट प्रस्तुत करिथाय से रिपोर्ट भितरे मुख्यमंत्री मानक संपत्ति अपराधिक मामला एसबु अनेक प्रसंग को नै रिपोर्ट प्रस्तुत करा जाय एवं जो रिपोर्ट रे रहिछि मुख्यमंत्री नवीन पटनायकंकर जदि देखिबा रिपोर्ट सेथिरे अपराधिक रिपोर्ट बिल्कुल सुन रहिछि अर्थात अपराधिक कार्यकला परे मुख्यमंत्री को नाम बिल्कुल ही नाही किंतु आंध्र और तेलंगाना सीएम को नाम रे सर्वाधिक मामला रहिछि अपराधिक मामला रे किंतु अन्यपटे मुख्यमंत्री नवीन पटनायक को क्लीन चिट मिली अपराधिक मामलें जो एडीआर रिपोर्ट आसी एवं टॉप 3 धनी तालिका रे मुख्यमंत्री नवीन पटनायक अछंती 3 नंबर प्रथम अछंती आंध्र रो जगनमोहन रेड्डी एवं द्वितीय रे अछंती अरुणाचल प्रदेश रो पेमा खुंडू तृतीय रे अछंती नवीन पटनायक एवं स्वच्छता अपराधिक मामला जो देखिबा जेतु अपराधिक मामला रे बिल्कुल ही नवीन पटनायक को नारे रे किछि रिपोर्ट नाही तेणु करी स्वच्छता क्षेत्र रे नवीन पटनायक आगरे अछंती ए क्षेत्र रे सेपटे आंध्र और तेलंगाना सीएम को नारे अधिक अपराधिक मामला रही सर्वाधिक मामला किंतु नवीन पटनायकंकर अपराधिक मामला सुन अर्थात स्वच्छ सरकार भावे मुख्यमंत्री नवीन पटनायक वर्तमान एडीआर रिपोर्ट रे जो तालिका अछि सेथरे प्रकाश पाइछि तांकर ना एवं जहाँ कु नहीं ओडिशा मध्य सबु बेले विश्व दरबार जे कोनोसी प्रसंग हो वर्तमान ओडिशा पूरा सबु विश्व दरबार परिचित देश रे परिचित से कोविड मुकाबला चारु आरंभ करी जो जो प्राकृतिक मुकाबला विपर्जय मुकाबला सबुठी ओडिशा सरकार जेते बेले अन्यान्य देश पाखरे प्रशंसित होइछंती अमर देशर सबु राज्य पाखरे प्रशंसित होइछंती वर्तमान जो धनी तालिका रिपोर्ट आसीछि सेथिरे मध्य मुख्यमंत्री को अपराधिक मामला सुन रही जहां कि नहीं कि मुख्यमंत्री मध्य प्रशंसित होती महेश प्रसाद नंद अधिक सूचना देवाई सीनियर करेस्पोंडेंट अच्छा महेश जितेबाला मुख्यमंत्री नवीन पटनायक ना टॉप 3 रे रही धनी तालिकार निश्चित भाव में ओडिशा पाई मध्य गोटे गर्वर विषय देखो जब कह मुख्यमंत्री बर्तमान एडीआर रिपोर्ट जहां धनी तालिकार मुख्यमंत्री 3 नंबर रही এবং মুখ্যমন্ত্রী যদি কহ 63 কোটি টাকার স্থাবর এবং অস্থাবর সম্পত্তি রয়েছে এবং তালিকার তালিকার যদি কহ প্রথম ধনী মুখ্যমন্ত্রী ভাবে রয়েছেন আন্ধ্রপ্রদেশ মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডি এবং তাঁর পাখি রয়েছে 510 কোটি টাকার সম্পত্তি এবং দ্বিতীয় রয়েছেন অরুণাচল প্রদেশ মুখ্যমন্ত্রী পেমা খান্ডু তাঁর সম্পত্তি রয়েছে 163 কোটি এবং যদি ক্রিমিনাল রেকর্ড কথা যদি কহ তাহলে মুখ্যমন্ত্রীর কোনসি মামলা নাই বা কোনসি ক্রিমিনাল রেকর্ড মুখ্যমন্ত্রীর নামে নাই 28 রাজ্যের মুখ্যমন্ত্রী মানক ক্রিমিনাল কেস এবং সম্পত্তি কু নেই 2023 এডিআর রিপোর্ট প্রকাশ পাইছি এবং এতে ধনী মুখ্যমন্ত্রী যে তালিকার রয়েছে মুখ্যমন্ত্রী নবীন পটনায়ক মহেশ গোটে বড় কথা হল ধনী তালিকার তো মুখ্যমন্ত্রী অনেক 3 নম্বরে কিন্তু অপরাধিক মামলা কথা কহা বিলকুল হি মামলা নাই নবীন পটনায়ক নাঁরে অন্যপটে কিন্তু আপনার দেখুন আন্ধ্র তেলেঙ্গানা মুখ্যমন্ত্রী নাঁরে সর্বাধিক মামলা রয়েছে তো স্বচ্ছ সুশাসন কথা যদি কহা নবীন পটনায়ক যেতবে সবুটি প্রশংসিত হচ্ছে এহা গোটে ওড়িশা পাই গর্ব কথা নিশ্চিত ভাবে কারণ মুখ্যমন্ত্রী যদি আপনার দেখবে যে তাঁর যদি ব্যক্তিত্ব কি দেখবে সে কোন প্রকার তাঁর সবুবে যে ট্রান্সপারেন্সি স্বচ্ছতা সে সবুলে গুরুত্ব দিয়ে আসতে এবং এই যে অপরাধিক মামলা বা কোন জায়গার কোন জায়গার যদি কিছু হুয়ে বা সে দূরে রুহতু অর্থাৎ যদি রাজ্য ট্রান্সপারেন্সি কথা স্বচ্ছতা কথা যদি কুহযা পারদর্শিতা কথা যদি কুহযা এসবু মুখ্যমন্ত্রী মধ্য বেশ মুখ্যমন্ত্রী আসি গুরুত্ব দিয়েছেন এবং যেপাই কি এই যে অপরাধিক তালিকার মুখ্যমন্ত্রী নাম নাই এবং যদি লো আস্টেট মুখ্যমন্ত্রী তালিকা যদি দেখা যাব যে মমতা বানার্জী রয়েছেন
সবুতো সর্বাগ্রে অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের সবুত সম্পত্তি কম রয়েছে। তা তো রয়েছে কিনারী বিজয়ন যে রয়েছেন কেরলার মুখ্যমন্ত্রী এবং তা পছন্দ রয়েছেন হরিয়ানার মুখ্যমন্ত্রী মনোহর লাল। তেমন এমানে লো আসেটস রয়েছেন মমতাঙ্কর যদি কাজব সম্পত্তি যদি 15 লক্ষ 38 হাজার 29 টাকা কিনারী বিজয়ন কেরলার মুখ্যমন্ত্রী তাঙ্কর যদি সিপিআইএম র সি রয়েছেন তাঙ্কর যদি কাজব 31 লক্ষ 80 হাজার 766 এবং মনোহর লালঙ্ক সম্পত্তি যদি কাজব যে 94 লক্ষ 985 টাকা। এবং এইভাবে ভাবে যদি আপনি দেখলে যে কিছুদিন পূর্বরু যা আসলা যে দলর দলর ধনী তাহলে যে আসলে ইন্ডিয়া রিপোর্ট আসলে বিভিন্ন রাজনৈতিক দল যেমন রয়েছে সে আঞ্চলিক দল যে আঞ্চলিক দলঙ্কর সম্পত্তি তালিকা আসলা এবং রাজ্যে যদি কুহযাব যে ক্ষমতার থাকা বিজু জনতা সেটা হচ্ছে দেশের সবুজ দ্বিতীয় ধনী আঞ্চলিক দল এবং তা সহ আয়ের সর্বাধিক অভিবৃদ্ধি বিজেপি মধ্যে হওয়া কথা কুহযাওছিলা এবং বিজেডির আয় 36টি ছোট বড় আঞ্চলিক দলঙ্ক মোট আয়ের 25.33% বলে আসোসিয়েট অফ ডেমোক্রাটিক রিফর্ম এডিয়া তার রিপোর্টে প্রকাশ করেছে। এবং এই যে আসোসিয়েট অফ ডেমোক্রাটিক রিফর্ম বা এডিআর রিপোর্ট অনুসারে বিজু জনতা দল দেশের দ্বিতীয় ধনী আঞ্চলিক দল 36টি আঞ্চলিক দলর মোট আয় 1213.12 কোটি টাকা হয়েছে বলে বিজেডির আয় কেবল 307.28 কোটি টাকা। তো 2021 বর্ষে যদি কুহযাব দল নির্বাচন প্রচার সমেত বিভিন্ন বাটরে 28.53 কোটি খরচ করেছে এবং বাকি রয়েছে 278.658 কোটি অর্থাৎ 90% রু অধিক টাকা বড়কা রয়েছে। এবং ঠিক সেভাবে যদি কুহযাব দলের মোট আয়ের 291 কোটি অর্থাৎ 94% অর্থ দান এবং অনুদান আকারে আসছে। আপনার জানিথিবে যে সাধারণত যে পলিটিক্যাল পার্টি গুড়ি ইলেকট্রাল বন্ড জরিয়ারে টঙ্কা আসে এবং ঠিক সেভাবে যদি কুহযাব যে যদি এই যে কথা আপনি দেখতে যে নির্বাচন কমিশন সবু রাজনৈতিক দলকে সেমানকর আয় ব্যয়ের বিবরণী অক্টোবর শেষ সুদ্ধা দাখল করে কইতে এবং 318.745 কোটি সহ সবুঠ ধনী আঞ্চলিক দল ভাবে ডিএমকে তালিকার 1 নম্বর রয়েছে বলে টিআরএস দ্বিতীয় এবং ওয়াইএসআর কংগ্রেস চতুর্থ স্থানে রয়েছে এবং আম আদমি পার্টি 7 নম্বর স্থানে রয়েছে। এবং কিছুদিন পূর্বরু এই যে তথ্য মনে খুঁজছিলি ইয়ে হচ্ছে যে বিভিন্ন যে আঞ্চলিক দল যেমন রয়েছে সেমানক সম্পত্তির তালিকাকে এডিআর পক্ষে প্রকাশ করা যাইছে এবং আজি যে মুখ্যমন্ত্রী 28টি রাজ্যের মুখ্যমন্ত্রীর সম্পত্তি তালিকা এবং সেমানকর যে ক্রিমিনাল রেকর্ড এসবুকু এডিআর রিপোর্টে আজি প্রকাশ পাইছে। নিশ্চিত ভাবে যে এডিআর রিপোর্ট আসিছি সেথিরে যদি দেখিবা আমি মহেশ যে ভুলি ভাবে চারি রাজ্যর সিএম কনারে অধিক অপরাধিক মামলা রয়েছে কিন্তু অন্যপটে ধনী তালিকায় রয়েছেন মুখ্যমন্ত্রী নবীন পটনায়ক এবং 3 নম্বরে রয়েছেন মুখ্যমন্ত্রী নবীন পটনায়ক ধনী মুখ্যমন্ত্রী তালিকায়। প্রথমে অনেক আন্ধ্রপ্রদেশ মুখ্যমন্ত্রী জগনমোহন রেড্ডি যাঙ্কর সম্পত্তি রয়েছে 510 কোটি টাকার এবং দ্বিতীয় অনেক অরুণাচল প্রদেশ মুখ্যমন্ত্রী পেমা খুন্ডু তাঙ্ক সম্পত্তি পরিমাণ রয়েছে 163 কোটি এবং তৃতীয় অনেক মুখ্যমন্ত্রী নবীন পটনায়ক যাঙ্ক পাখে 63 কোটি টাকার স্থাবর অস্থাবর সম্পত্তি রয়েছে। বরিষ্ঠ সাংবাদিক রবি দাস আমার অধিক আলোচনা করা আমার সহ অনেক শ্রীযুক্ত দাস স্বাগত আপনার টপ থ্রি যেত মুখ্যমন্ত্রী নবীন পটনায়ক অন কে নেই কিছুদিন তলে এডিআর পলিটিক্যাল পার্টি বিষয়ে বাহার সেত বাহার আঞ্চলিক রাজনৈতিক দল মানক ভিতরে বিজেডি দ্বিতীয় স্থান আছে। আকচুয়ালি দেখবে যদি হিসাব করে দেখে বিজেডি প্রথম স্থানে আঞ্চলিক দল মানক ভিতরে বিজেডি সারা দেশের সবুঠ ধনী দল এবং আপনার ইলেকট্রাল বন্ড দেখবে ইলেকট্রাল বন্ডর আঞ্চলিক দল কেউ দল যদি সর্বাধিক পয়সা অর্থ পাইছি সেতরে বিজেডি না আসছে কিন্তু নবী যে ব্যক্তিগত সম্পত্তি মুখ্যমন্ত্রী মানকর এই যে হিসাব বাহারি আপনার দেখুন জগমোহন রেড্ডি বিষয়ে জগমোহন রেড্ডি বিরুদ্ধে আপনার জানি সেই কারণ তাঙ্ক বিরুদ্ধে এভিন কংগ্রেস সরকার বা ইউপিএ সরকার বিরুদ্ধে তাঙ্ক বহুত কেস হয়েছিল আপনার জানিছেন বহুত গুলা কেস হয়েছিল আয়ভূত সম্পত্তি নেই কেস বি হয়েছে তাঙ্ক বিরুদ্ধে এবং অরুণাচল মুখ্যমন্ত্রী বিষয়ে এদিকে তো কইপারে সেই রাজ্য সবুরে সে উত্তর পূর্বাঞ্চল রাজ্য মানকরে সরকার মানে বহুত প্রকার দুর্নীতি অছন্তি থাকে এবং কথা নিজে রাজ্য দেশের স্বরাষ্ট্রমন্ত্রী বি বসে কৌলে মেঘালয় বিষয়ে এবং সবু অঞ্চলে সেই পরিস্থিতি তেমন অরুণাচল মুখ্যমন্ত্রী হাতের সে জনে প্রতিপত্তি সম্পন্ন লোক কিন্তু মুখ্যমন্ত্রী নবীন পটনায়কর যে 663 কোটি টাকার সম্পত্তি তাতে দুইটা জিনিস দেখা পড়ব সে 23 বর্ষ মুখ্যমন্ত্রী রহলে এ মুখ্যমন্ত্রী যেতবে হলে সি প্রথমে হলে তাঙ্ক বাপাঙ্ক মরিবা পরে হয়েছে তা বাপাঙ্কর যে সম্পত্তি লা
तो भाई मानक भितर भी आई भागे गोटे पड़ा आगु जहाँ था बापा देहांत पर कि संपत्ति हाथ में आता पुणे माँ मरीगले माँ का हाथ में या संपत्ति पुणी दि भाई भागभाग है से कि संपत्ति आस किंतु यही संपत्ति प्रति वर्ष तार वैल्यूएशन बदल बदल एवं सही वैल्यूएशन परे एडीआर रिपोर्ट आसी धन्यवाद आपनकर प्रतिक्रिया पई श्रीजुत दास जहां वरिष्ठ संवाददाता कहतले रविदास की 23 वर्ष रो शासन काल एवं तापर व्यक्तिगत संपत्ति नवीन पटनायकंकर जेतु 63 कोटी टंका रहिची एवं सेति पई धनी मुख्यमंत्री तालिका रे टॉप 3 रे अछंती मुख्यमंत्री।